নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। প্রত্যেকবারের মতো আজও খুব গুরুত্বপূর্ণ রোগ নয়, ঘরোয়া টটকা নিয়ে এসেছি। টটকাটি হলো হঠাৎ গলায় ব্যথা, ঢোক গিলতে সমস্যা। অবশ্যই এই টটকাই পাবেন তার স্বস্তি। তার আগে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিন এবং স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। সিজন চেঞ্জ, সকলেই সর্দি কাশি গলা ব্যথায় সমস্যা ভোগেন। বিশেষ করে শীতকালে সবচেয়ে বেশি ঠান্ডা লাগে। গলা ব্যথার কারণে কথা বলতে বা ঢোক গিলতে খুবই কষ্টকর হয়। অতিরিক্ত ব্যথা হলে গলা অনেক সময় ফুলেও যায়। গলার কষ্টে চটজলদি উপশম পাওয়া বেশ কঠিন। একবার শুরু হলে পুরোপুরি সারতে অনেক সময় নেয়। তবে গলা ব্যথার সমস্যা থেকে রেহাই পেতে কিছু ঘরোয়া টটকা কাজে লাগাতে পারেন। আমাদের হাতের কাছে এমন কিছু জিনিস আছে যেগুলি চটজলদি গলা ব্যথা দূর করতে পারে। দেখে নিন সেগুলো কি কি। প্রথমেই বলি দুধ হলুদের কার্যকারিতা। সর্দি কাশি গলা ব্যথা সারানোর জন্য ব্যবহৃত প্রাচীনতম প্রতিকারগুলির মধ্যে একটি হলো হলুদ। 1 গ্লাস দুধে 1 চামচ হলুদ নিয়ে ফুটিয়ে নিন। এবারে এই গরম দুধ পান করুন। লেবু জল। লেবু জলের অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এটি গলা ব্যথা নিরাময়ে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং প্রচুর পরিমাণে ভিটামিন সি সরবরাহ করে। 1 গ্লাস গরম জলে একটি লেবুর রস মেশান। আপনি চাইলে এতে অল্প চিনি মেশাতে পারেন। গরম অবস্থায় জলটা পান করুন। তবে যাদের সুগার আছে তারা চিনি ব্যবহার না করাই ভালো। তুলসী কাঢ়া। তুলসী সর্দি কাশি গলা ব্যথা সারাতে দারুণ কার্যকর। 1 গ্লাস জলে কয়েকটা ফ্রেশ তুলসী পাতা, গোলমরিচ, লবণ ও আদা দিয়ে ফুটিয়ে নিন। কিছুক্ষণ ফোটানোর পর ছেঁকে নিন। এটি গরম গরম পান করুন। আদা চা। গলা ব্যথা সারানোর আরেকটি দাবাই হলো আদা চা। আপনি প্রতিদিন চা যেভাবে প্রস্তুত করেন সেভাবেই করুন। তাতে কিছুটা ফ্রেশ আদা থেতো করে দিয়ে দেবেন। পুদিনা জল। সাধারণত আমরা খাবার ও পানীয়ের স্বাদ বাড়াতে পুদিনা পাতা ব্যবহার করি, কিন্তু জানেন এটি গলা ব্যথা এবং ঠান্ডা লাগা নিরাময়ে কার্যকর। পুদিনা ব্যাকটেরিয়া সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করে। 1 কাপ জলে কয়েকটা পুদিনা পাতা দিয়ে কিছুক্ষণ ফোটান, তারপর এটি গরম থাকা অবস্থায় পান করুন। এতে লবণ বা চিনি মেশাতে পারেন। আপনি চাইলে পাতাগুলি চিবিয়ে খেতে পারেন। মধু ও জলের কার্যকারিতা। ঠান্ডা লাগা সারাতে মধু খুবই কার্যকরী। 1 গ্লাস গরম জলে 2 চামচ মধু মিশিয়ে পান করুন। এছাড়া জলে না মিশিয়েও সরাসরি 2 চামচ মধু খেতে পারেন। তবে ডায়াবেটিস রোগীরা মধু না খাওয়াই ভালো। গরম স্যুপ। 1 বাটি গরম স্যুপ গলা ব্যথা উপশম করতে পারে। তবে খেয়াল রাখবেন স্যুপ যেন বেশি মশলাদার বা নোনতা না হয়। এটি সর্দি কাশি এবং মাথা ব্যথা কমাতে সাহায্য করে। তবে টমেটো স্যুপ এড়িয়ে চলুন, কারণ এতে গ্যাস অ্যাসিডিটি হতে পারে। লবণ জল। গলা ব্যথা উপশম করার সবচেয়ে দ্রুত এবং কার্যকর উপায়। প্রদাহ কমাতে সাহায্য করে এই লবণ জল। 1 গ্লাস গরম জলে 1 চামচ লবণ দিন। লবণ দ্রবীভূত না হওয়া পর্যন্ত চামচ দিয়ে নাড়তে থাকুন। লবণ জল দিয়ে প্রতিদিন গার্গল করুন। আপেল সাইডার ভিনেগার। আপেল সাইডার ভিনেগার গরম জলে মিশিয়ে গার্গল করলে ব্যথা উপশম হয়, পাশাপাশি গলা ব্যথা নিরাময় করে। এতে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ রয়েছে। 1 গ্লাস গরম জলে 2 চামচ আপেল সাইডার ভিনেগার মিশিয়ে নিন। এটি দিয়ে কিছুক্ষণ গার্গল করুন, এতে স্বস্তি পাবেন। আজকে এই পর্যন্ত। এই ধরনের চিকিৎসাজনিত বা যে কোনো টিপস জনিত ভিডিও সবার আগে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং বন্ধু শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।